যুক্তরাষ্ট্রে প্রবল বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় কমপক্ষে ৯ জনের মৃত্যু হয়েছে। টানা বর্ষণে দেশটির দক্ষিণ পূর্ব অঞ্চলের বিভিন্ন রাজ্যের কিছু অংশ প্লাবিত হয়ে রাস্তা ও ঘরবাড়ি ডুবে গেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন ৫ লক্ষাধিক মানুষ। খবর আল জাজিরার। কেন্টুকি রাজ্যের গভর্নর এন্ডি বেশিয়ার বলেছেন তার রাজ্যে ৮ জন মারা গেছেন। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। বন্যার পানিতে আটকা পড়া শত শত মানুষকে উদ্ধার করা হয়েছে। গভর্নর বেশিয়ার জনগণকে সতর্ক করে বলেছেন, এই মুহূর্তে রাস্তায় বের হবেন না, জীবনের নিরাপত্তা নিশ্চিত করুন। বন্যার প্রভাব কিছুদিন থাকবে, কারণ অনেক নদী ও খাল এখনও ফুলে ফেঁপে উঠেছে।